গাইজ, আপনার ফ্যামিলিতে কি ঠান্ডা সর্দি লেগেই আছে? ঘন ঘন সর্দি হচ্ছে, বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই খুব সহজ একটা সমাধান পাবেন। সেটা হচ্ছে জাস্ট কষ্ট করে খাঁটি গরু ঘি, দেশি খাঁটি গরুর ঘিটা আপনি কালেকশন করবেন। ঠিক সেই ঘিটা রাত্রে শোবার আগে দুই নাকে 2 ফোঁটা দিয়ে একটু হালকা গরম করে ঘুমাবেন। আপনার নাক বন্ধ হয়ে যাওয়া বা নাক ডাকার সমস্যা থেকে শুরু করে নাকের সর্দি খুব দ্রুত রিমুভ হবে। জাস্ট 1 দিন থেকে 3-4 দিন ট্রাই করে দেখুন, রেজাল্ট হাতে নাতে।